আসসালামাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা যে গাড়ি দেখতেছেন এটা হচ্ছে পালসার NS FI। তো আমাদের এই ভাইজান আসছে অনেক দূর থেকে। তো এই তো দেখেন ইঞ্জিনের সাউন্ড, তো এই তো শুনলেন সাউন্ডের অবস্থা। এখন আমরা ভাইয়ের কাছে চলে যাই। তো ভাই বলেন, আমার গাড়িটার সমস্যা মানে সাউন্ডটা খুবই খারাপ। তো ভাইয়ের ভিডিও দেখে আসছে এখানে ভাইয়ের কাছে। তো আশা করি যে ভাই ভালো একটা সমাধান দেবে। তো এই তো দেখেন ট্যাপিট কাভারের অবস্থা। এটাতে এমন আটা দিছে মনে হচ্ছে একটা ইঞ্জিন আটা পুরোটাই দিছে। এই যে দেখেন ট্যাপিট কাভারের এই সাইডে দেখেন, এগুলো মনে হচ্ছে কি বলবো, এত আটা ব্যবহার করা যাবে না ইঞ্জিনে। তো যারা আপনারা টেকনিশিয়ান আছেন তারা এই ভুলটা কখনোই করবেন না। আর এখানে লকার একটু দুর্বল আছে। তো গাড়ির যে সমস্যা আমরা পাইলাম, গাড়িটা হচ্ছে হিট হলে আর কি করছে সঠিক রেঞ্জ না থাকার কারণে সেনি দিয়ে খুলছে, সেনি বাবা। আর এখানে থ্রোটল বডি এখানে কি করছে দেখেন, থ্রোটল বডির একদম কর্মই সারা করে দিছে। আপনারা যারা কাজ করেন এই টাইপের থ্রোটল বডিতে কখনোই হাত দিবেন না, কারণ থ্রোটল বডিতে হাত দিলে থ্রোটল বডিটা নষ্ট হয়ে যায়। আর একটা কথা বলি, এই গাড়িতে যতগুলো বিয়ারিং ছিল এগুলো কিন্তু সব নষ্ট হয়ে গেছে। তো আপনারা যে কাজগুলো করেন সেটা হচ্ছে আপনারা অরিজিনাল ভালো মানের বিয়ারিং গাড়িতে সেট দিবেন। আর আমরা যা যা লাগিয়ে নিছি যেটা, তো এই গাড়িতে কিন্তু সিলিন্ডার ব্লকটা ছিল হচ্ছে একদম চায়না। তো যারা আমরা মাল কিনে অবশ্যই সাবধান থাকবেন। আমরা তো আবার কপি মাল কিনতেছি না, কারণ ম্যাক্সিমাম দোকানদার নিজেদের লাভের জন্য কপি মাল সেল করে, কপি বিয়ারিং সেল করে। এতে হচ্ছে টেকনিশিয়ানের সার্ভিস খারাপ হয়ে যায়। তো যাই হোক, আপনারা একটু খেয়াল রাখবেন। নাসি, ফ্যাগ, SBX তো এই টাইপের বিয়ারিং ব্যবহার করবেন, তাহলে গাড়িটা ভালো চলবে। আর এই গাড়িটার অনেক ভিডিও আমরা ব্যস্ততার কারণে দেখাইতে পারিনি। দেখাইতে না পাওয়ার কারণ সেটা হচ্ছে এই গাড়িটা পুরোটাই হাতুর শ্রেণী দিয়ে খুলছে। ক্রাঙ্কশ্যাফট বলেন, ম্যাগনেট বলেন, এগুলো টাল ছিল। আর সবচেয়ে বড় কথা, আমার মোবাইলের মেমোরি ফুল হয়ে গেছিলো গাড়িওয়ালার মোবাইল দিয়ে ভিডিও করা। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর এই গাড়িটা হচ্ছে আসছে সিরাজগঞ্জ কাজীপুর থেকে, সার্ভিস সেন্টার থেকে টার্মিন চেঞ্জ করার পরে এই ঘটনাটা ঘটে। তো গাড়িওয়ালা ওখানে স্যাটিসফাইড নন, বাসের সার্ভিস সেন্টারেও কাজ করেছে। আর এই গাড়ির আরও কিছু ভিডিওতে সমস্যা আছে, যেগুলো হচ্ছে গাড়ি হচ্ছে FI ABS, FIটা বাদ দিয়ে করে দিছে ম্যানুয়াল। তো আমরা ভিডিওর মাঝে সেগুলোও দেখাবো কোন কোন কাজগুলো করছে। তো দেখতে থাকুন ধৈর্য সহকারে আমরা কিভাবে কাজগুলো করে থাকি। তারপরে এখানে এক্সজস্ট লকারের যে পিন থাকে, সেখানে পিনের সামনে আবার সার্ক্লিপ থাকে, সেখানে সার্ক্লিপ না দিয়ে বেশি করে ইঞ্জিন আঠা দিছে। মানে কি বলবো, আপনাদেরকে আমি বললাম একটা ইঞ্জিন আঠা পুরোটা একটা গাড়িতে লাগাইছে। লাগানোর কারণে গাড়িটার এই ঝামেলা হয়ে গেছে। তো দেখেন আরও টুকিটাকি অনেক ভুল আছে। তারপরে এখানে যে টার্মিনেটরটা নতুন লাগাইছে, কিন্তু টার্মিনেটর যে সেট আপ এটা সঠিক ছিল না। তো এগুলোও আমরা ঠিকঠাক করে দিব, যেহেতু গাড়িটা অনেক দূর থেকে আসছে এক বুক আশা নিয়ে। তো আমরা কি করে দিব, সেই গাড়িওয়ালাকে কখনোই নিরাশ করব না। কারণ এই গাড়িটা যদি আমার হতো তাহলে আমি কিভাবে কাজ করতাম, অনেক ধীরগতি সম্পূর্ণ কাজ করতাম। কারণ প্রতিদিন খোলার থেকে একদিন যেহেতু সময় লাগতেছে লাগুক, কিন্তু একদিনে গাড়িটা ওকে হতে হবে। কারণ এটা তো আর আমাদের সার্ভিস সেন্টারের আশেপাশে না যে সমস্যা হলো আর চলে আসবে। তো এই তো দেখেন এটা হচ্ছে এক্সজস্টের লকার, এখানে কি পরিমাণ আটা ছিল। তো এখন আমরা কি করব, ট্যাপিট মিলাই দিব।
ট্যাপিট মিলে ওকে করে রাখবো হেড এবং সিলিন্ডার। হেড সিলিন্ডার ওকে করে রাখার পর পুরো ইঞ্জিন আমরা কি করব, আবার সেটআপে যাব। তো এই তো দেখেন আমরা ইঞ্জিন পার্ট, মেইন পার্ট নিয়ে নিয়েছি। এখানে মেইন পার্টের এখানে আমরা হিট দিচ্ছি। হিট দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে অনেক সময় বিয়ারিং যদি টাইট থাকে, এখানে হিট দিয়ে দিলে বিয়ারিং বুড়া লোকের চাপ দিয়ে কিন্তু চলে যাবে। তো আপনারা যারা টেকনিশিয়ান আছেন তারা একটু ইনভেস্ট করেন, কারণ এখন যদি ইনভেস্ট করেন তাহলে আপনারা আপনাদের কাস্টমারকে সুন্দরভাবে কাজগুলো করে দিতে পারবেন, এবং কাস্টমার থেকে একটা, দুইটা বা তিনটা গাড়ি কাজের জন্য আশা করতেই পারেন। তো যাই হোক, এটা টেকনিশিয়ানদের বিষয় চলে গেল। তো আমরা এখন সুন্দরভাবে ইঞ্জিনটা ফিটিং দিয়ে দিব। আর বিয়ারিং ডাইরেক্ট বাড়ি দেওয়া যাবে না। এখানে দেখেন বিয়ারিংয়ের উপরে আমরা একটা বিয়ারিং দিয়ে সাপোর্ট হিসেবে বাড়ি দিচ্ছি, কারণ আপনি নতুন বিয়ারিংয়ে যদি ওইভাবে বাড়ি দেন, একটা নতুন বিয়ারিং নষ্ট হয়ে যাবে। তো এই তো দেখেন বিয়ারিংগুলো আমাদের মোটামুটি হারে দুইটি পার্টের লাগানো শেষ। তো এখন আমরা ইঞ্জিনটা সেটআপ দিব। তো এই তো দেখেন হিট আমরা দিয়ে নিছি ক্রাঙ্কশ্যাফট যেখানে বসবে। দেখেন হিট দেওয়ার কারণে এটা কি হয়েছে, এটা সুন্দরভাবে বসে গেছে। আর এখানে দেখেন আমরা এখন ইঞ্জিন আঠা দিচ্ছি মূল মেইন পার্টটা জোড়া দেওয়ার জন্য। তো এই তো দেখেন তো এই যে দেখেন আপনারা ম্যানুয়ালি কিভাবে হাত দিয়ে চেক করবেন আপনার গাড়ির ক্র্যাঙ্কশ্যাফটটা কতটুকু টাল আছে এবং কতটুকু সারছে। এই যে বুড়া লোকটা এভাবে দিবেন মেইন পার্টের সঙ্গে দিয়ে, হাতটা যেন কাঁপাকাঁপি না করে। এখানে ম্যাগনেটের চাবির জায়গাও দেখবেন এবং যে ম্যাগনেট আটকানোর যে নাট সেখানেও দেখবেন। তো যাই হোক, টাল সারাটা 100% ওকে হয়ে গেছে। এই যে আবার এই পাশে দেখেন, এটার কিন্তু দুনো পাশে টাল ছিল। তো এগুলো আমরা ঠিক করে নিয়ে আসছি লেদের থেকে। তো যাই হোক, যারা এভাবে হাতুর শ্রেণী দিয়ে কাজ করেন, হাতুর শ্রেণী দিয়ে কাজ করলে এগুলো শ্যাফট টাল হয়ে যায়, আপনার গাড়ির কখনোই সাউন্ড অ্যাকুরেট হবে না, আর গাড়ি ভাইব্রেট করবে। তো এটা দেখেন আমরা ইঞ্জিনটা অনেকটা সেটআপ দেওয়া হয়ে গেছে। এখন আমরা আরও পুরোটা লাগাবো।
তো এই গাড়িটার যেহেতু অনেক সমস্যা, এখানে থ্রোটল বডিরও সমস্যা, আমরা এখন থ্রোটল বডি খুলে নিচ্ছি। থ্রোটল বডি খুলে নেওয়ার পরে আমরা যেটা করব, থ্রোটল বডিটা আল্ট্রাসনিক করব। দেখেন এটা হচ্ছে আইএসসি ভ্যালভ, আইএসসি ভ্যালভে অনেক ময়লা আছে। আমরা থ্রোটল বডি, ইঞ্জেক্টর এবং ফুয়েল পাম্প এগুলো সবগুলো কী করব, এগুলো ক্লিন করব, যেহেতু এগুলো ওইভাবে ক্লিন করেনি। আর এই নাটে অনেকে হাত দেওয়া যাবে না, কারণ এটার কারণে আপনার গাড়ির এখানে যখনই আপনি হাত দেবেন হয় আরপিএম বেড়ে যাবে, না হলে ঘন ঘন ডাউন হয়ে যাবে। তো যাদের কাছে স্ক্যানার নাই তারা এই কাজটা করবেন না, কারণ এই থ্রোটল বডিটা এখানে হাত দিয়ে একদম সর্বনাশ করছে। এটা অ্যাডজাস্ট করতে 2 দিন সময় লাগে। 2 দিন সময় বলতে গাড়িটা হিট করতে হবে, ঠান্ডা করতে হবে, আবার স্টার্ট করতে হবে। যতক্ষণ পর্যন্ত একই রেট না হবে ততক্ষণ অবধি এই গাড়ি কখনোই কাস্টমারকে দেওয়া যাবে না। তো যাই হোক, এই যে ইঞ্জেক্টরটা ক্লিন হচ্ছে, এই যে আপনারা দেখেন ইঞ্জেক্টরের প্রেশারও ঠিক আছে, ইঞ্জেক্টরের প্রেশারও ঠিক আছে, ইঞ্জেক্টর ক্লিন হচ্ছে হোক। আর ওইদিকে তো আমরা থ্রোটল বডিটা আল্ট্রাসনিকের জন্য প্রস্তুত করতেছি, তো থ্রোটল বডিটাও দিব আল্ট্রাসনিক করতে। তো আমাদের কাছে সকল ধরনের টুলস আছে উন্নত সেবা দেওয়ার জন্য কাস্টমারকে। শুধু আমাদের কাছে কমতি নয়, হচ্ছে হাইড্রোলিক লিফট, তো ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে গাড়ির স্পার্ক প্লাগ আমরা টেস্ট করতেছি, যে দেখেন স্পার্ক প্লাগের যে ফায়ার আসে চলবে, 80% ওকে আছে প্লাগের। তো এখন হচ্ছে আমরা যেটা খুলতেছি এটা হচ্ছে ফুয়েল পাম্প। তো ফুয়েল পাম্পের কী অবস্থা, আপনারা যখন কাজ করাবেন একসঙ্গে থ্রোটল বডি, ফুয়েল পাম্প এবং ইঞ্জেক্টর এগুলো একই সঙ্গে ক্লিন করবেন। অনেকে আছে আলাদা আলাদাভাবে ক্লিন করে, এখানে যদি আপনি ইঞ্জেক্টর ক্লিন করেন তাহলে হবে না, খালি যদি থ্রোটল বডি ইঞ্জেক্টর ক্লিন করেন সেক্ষেত্রে হবে না। এখানে যেহেতু ফুয়েল পাম্প তেলের প্রেশার দেয়, তো ফুয়েল পাম্পও ক্লিন করতে হবে। এটা সম্ভবত নতুন ফুয়েল পাম্প, যেহেতু গাড়িওয়ালা নতুন কিনছে। এই যে থ্রোটল বডি আমরা আল্ট্রাসনিক করে বের করছি, দেখেন একদম নতুন চকচকা হয়ে গেছে। তো আমরা যেহেতু ইঞ্জিন সেট আপ দিছি, স্টার্টও করছিলাম, মোবিল সঠিকভাবে আসতেছে কি না এই জন্য দেখার জন্য ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাইতেছি। তো যাই হোক, এখানে সুন্দরভাবে মোবিল প্রচুর পরিমাণে উঠছে। এই গাড়ির মোবিল পাম্পেরও সমস্যা ছিল, মোবিল কম উঠতো, এই জন্য কিন্তু পিস্টন এবং ক্রাঙ্কশ্যাফটের সাউন্ড বের হয়ে গেছিল। তো কী করছি, আমরা নতুন মোবিল পাম্প কিনে নিয়ে লাগাই দিছি। একটু ভালো করে খেয়াল করতেছি যেহেতু গাড়িটা অনেক দূরের গাড়ি। এই যে এখন আমরা যেটা করব, এই যে দেখেন স্ক্যানারের মাধ্যমে তো গাড়ির যে সমস্যাগুলো জমে আছে, তো এই তো দেখেন এগুলো কিন্তু গাড়ির ফল কোড, মানে প্রায় একাধিক ফল কোড জমে আছে। তো এগুলো আমরা কি করব, এখানে ডাইজিং টুলসের মাধ্যমে এগুলো রিসেট করে দিব। রিসেট করে দিলে গাড়িটা চালে অনেক আরাম পাবে। আর এগুলো কোন কোন কারণে সমস্যা হয়ে গেছে সেগুলো, ওই সেন্সরগুলো ওয়ার্কিং সঠিকভাবে করতেছে কি না, কাজ করতেছে কি না, এটা আমরা খেয়াল করে গাড়িটা কমপ্লিট করব। তো এই তো দেখেন গাড়িটা ওকে হয়ে গেছে, সাউন্ড শুনেন। তো গাড়িটা ওকে হয়ে গেছে। যারা ভাইয়ের মতো এরকম যারা কাজ করে সন্তুষ্ট বা খুশি নন, অবশ্যই এই ভিডিওটা তাদের কাছে পৌঁছানোর একটু সুযোগ করে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কী করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।